Hi friends, welcome back to my channel. Wow, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে তোমাদের সামনে অনেকগুলো ব্র্যান্ড নিউ ভেহিকলস নিয়ে আসলাম। ও নো, এখানে এটা কি দেখা যাচ্ছে? এটা হচ্ছে একটি লায়ন। ওয়াও, এই লায়নটি এখানে কিভাবে চলে আসলো? ও নো, এখানে দিয়ে আবার আরেকটি গন্ডার দেখা যাচ্ছে বন্ধুরা। ওয়াও, দেখতে পাচ্ছ লায়ন এবং গন্ডারটি মুখোমুখি অবস্থানে আছে। তোমরা দেখতে পাচ্ছো লায়নটি গন্ডারটিকে তাড়া করছে। ও নো, লায়নটি গন্ডারটি পড়ে গেল। এখানে আমাদের কাছে আরো টয়েস আছে, তো এটি আমরা এখানে করে তোমাদেরকে চালিয়ে দেখাবো। ও নো, গাড়িটি লায়নটিকে মেরে দিয়ে চলে গেল। এখানে একটি ট্যাক্সি কার্স দেখা যাচ্ছে। ওয়াও, এখানে লায়ন এবং গন্ডারটি মারামারি করছে। এই লায়ন উঠে যাও, গন্ডারটি উঠে যাও। ওয়াও, এখানে লায়ন এবং গন্ডারটি মারামারি করছে। নো, এবার লায়নটি পড়ে গেল। লায়ন উঠে যাও। এখানে আমরা আরো ভেহিকলস আছে, এগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু এখানে দুটি অ্যানিমেল প্রবেশ করে গিয়েছে, সেগুলো নিয়ে আমরা এখন বিপদে আছি। তোমাদেরকে ফাঁকে ফাঁকে অনেকগুলো ভেহিকলস দেখাচ্ছি। গন্ডারটি পড়ে গেল। আমরা আবার উঠিয়ে দিই। এখানে লায়ন দিয়ে দেখতে পাচ্ছি। ও নো, ওয়াও বন্ধুরা, দেখতে পেলে লায়নটি গুঁতো খেয়ে পড়ে গেল। আমার আবার একে উঠিয়ে দিচ্ছি এবং এবার অন্য একটি কার্স তোমাদেরকে চালিয়ে দেখাই। ওয়াও, ট্রাক এবং গন্ডারটি চাপা খেলো। এখানে ফাইট শুরু হয়ে গিয়েছে। লায়ন এবং গন্ডারের ভেতরে ফাইট তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এবং এখানে অনেকগুলো বাস তাদেরকে থামানোর চেষ্টা করছে। এখানে একটি ট্যাক্সি ক্যাব এদেরকে ধাওয়া করছে। এখানে একটি হেলিকপ্টার চলে আসলো। হেলিকপ্টারটি উড়ে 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 তাদেরকে থামালো।